একটা ফ্রিজ বাসা থেকে নিয়ে আসলাম, একদম ফ্রিজ ওয়ালটনের ফ্রেশ ফ্রিজ একদম। এই ধরো তো সাকিব, এটা কোথা থেকে নিয়ে আসলেন ভাই? বাসা বাড়ি থেকে? এটা আসছে ভাই গুলশান থেকে। আচ্ছা, একদম ফ্রেশ একটা ফ্রিজ। তো খোলেন তো দেখি ফ্রিজটা। এই যে একদম বড় টপ সব কমপ্লিট আছে। আমার এখানে যে ফ্রিজগুলো কালেকশন আছে এগুলো ম্যাক্সিমাম ফ্রিজই অনেক ফ্রেশ কোয়ালিটির আছে, প্লাস সবগুলো ফ্রিজ রানিং আছে। আমরা ফ্রিজগুলো আগে আনার পরে আমরা আগে চালাই, চেক করি, দেখি যে ফ্রিজটা ফুল পারফেক্ট না ওইটা আমরা কখনো কাউকে দেই না। যে ফ্রিজটা ফুল পারফেক্ট থাকে ওইটা আমরা সবাইকে সেল করার জন্য ডিসপ্লে করি। আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা যারা ঢাকার মধ্যে থাকেন সরাসরি চলে আসবেন ঢাকা সিটি কর্পোরেশন, অর্থাৎ দক্ষিণ এবং উত্তর সিটি কর্পোরেশন যে কোনো এরিয়াতে বাসার নিচ পর্যন্ত ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি। আর ঢাকার বাইরে হচ্ছে 1500 টাকা অ্যাড করতে হবে। ওকে, কন্ডিশনের প্রোডাক্ট নিতে পারবেন। যারা আপনার কন্ডিশনের প্রোডাক্ট নিতে চায় ঢাকার বাইরে যারা নেবে তাদের জন্য আমাদের শুধু তাদের ফ্রিজটা বুকিং যে কনফার্ম করছে ওই টাকা ডেলিভারি পে করতে হবে। আচ্ছা, কমপক্ষে 2000 টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে বিকাশের মাধ্যমে। বাকিটা কন্ডিশনে সুন্দরভাবে দিয়ে বা যে কন্ডিশন দিয়ে সারাই নিতে পারবে। অবশ্যই যেটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল অবশ্যই সে বলে দিবে মহসিন ভাই, আর হচ্ছে যেটা চার্জ করা সেটা বলে দিবে সম্পূর্ণ ভিডিওতে। যারা রিসেন্টলি ফ্রিজ কিনবেন চিন্তা ভাবনা করছেন, তার বাজেটের জন্য কিনতে পারতেছেন না, অনেকেই রয়েছেন এরকম। অনেক আমার ভাই আছেন, বোন আছেন, যারা আমার ভিডিও দেখেন হয়তো চিন্তা ভাবনা করছেন একটা ভালো ফ্রিজ কিনবো একটু কম হলে, তাদের জন্য আজকের এই ভিডিওটি আমার দেওয়া। অবশ্যই ভিডিওটি দেখবেন এবং যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তো চলুন শুরু করি আজকের এই ভিডিওটি। আমরা প্রথম এখান থেকে শুরু করি। একটা ছোট 8.5 সিএফটি হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ আছে। আচ্ছা, একদম ফ্রেশ। এটা ছোট? হ্যাঁ, ছোট 8.5 সিএফটি। এটা হচ্ছে কম্প্যাক্ট সাইজ। যারা ওই যে ব্যাচেলার থাকেন অথবা অনেকে স্টুডেন্ট আছেন, যে 2-4 জন একসাথে থাকেন, তারা এগুলো দেখতে পারেন। অথবা ছোট ফ্যামিলি, ছোট একদম ফ্রিজ। এটা কিন্তু জাপানি একটা প্রোডাক্ট, ঠিক আছে, হিটাচি ব্র্যান্ডের ছোটর মধ্যে একটা খুব চমৎকার একটা ফ্রিজ। এটার কিরকম কি অবস্থা ভাই? ভাই এটার দাম পড়বে যে 15,000 টাকা। ঢাকার ভিতরে ডেলিভারি আমাদের ফ্রি। 15,000 টাকা নাকি 15,000 টাকা একটু করা যাবে? আপনার ভিডিও দেখে আসলে ভাই আমরা 1000 টাকা সম্মান করব। 14,000 টাকা। 14,000। আচ্ছা, এইটা কিন্তু আপনার গ্যাস কম্প্রেসারের কি অবস্থা? এটা গ্যাস কম্প্রেসার ফুল অরিজিনাল আছে, একদম অরিজিনাল। দেখেন যেটা বলা সেটা কিন্তু অরিজিনাল বলবো ইনশাআল্লাহ। অবশ্যই যেটা অরিজিনাল সেটা বলে দেব, যেটা কাজ করা সেটা বলে দেব আমরা। ঠিক আছে, ওকে। এটা হচ্ছে 14,000 টাকা 180 লিটার একটা ফ্রিজ। আবার ঢাকার মধ্যে, ঢাকা সিটির মধ্যে, ঢাকার মধ্যে না, ঢাকা সিটি কর্পোরেশনের যে 2টা সিটি কর্পোরেশন আছে যে কোনো এরিয়াতে ডেলিভারি চার্জটা আপনি সম্পূর্ণ ফ্রি, বাসার নিচ পর্যন্ত। এটা হচ্ছে মার্সেল ব্র্যান্ডের একটা ফ্রিজ। মার্সেল? হ্যাঁ, মার্সেল। আচ্ছা, এটা ওয়ালটনের সাব ব্র্যান্ড? ওয়ালটনের সাব ব্র্যান্ড। আচ্ছা, এটা লুকিংটা মোটামুটি ভালো আছে, ইউজড ফ্রিজ, এবং মার্সেলের আপনার স্টানও আছে। আচ্ছা, ভিতরে অবস্থা? এটা ভিতরে কন্ডিশন একদম ফ্রেশ আছে মোটামুটি ভাবে। গ্যাস কম্প্রেসার ফুল অরিজিনাল। কোনো কাজ করা হয় নাই। দর্শক আপনার নন ফ্রোস্ট একটা ফ্রিজ, অর্থাৎ সাইডে কিন্তু আপনার বরফ জমবে না, নন ফ্রোস্ট ফ্রিজ। আর নিচে হচ্ছে নরমাল, উপরে হচ্ছে ডিপ। সাইডে পকেটগুলো দেখেন। এটা কিন্তু ছোট ফ্রিজ, এটা তো বড় ফ্রিজ না, এটা 11 সিএফটি। আচ্ছা, এটার কি অবস্থা? এটা আপনি যদি কেউ ঢাকার ভিতর নিতে চান 18,000 টাকা রাখবো লাস্ট। একটু বেশি হয়। আচ্ছা, আপনার ভিডিও দেখে আসলে আরো 1,000 কম। 16 করে দেন, 16 করে দেন। যাক, 16 করে দিলাম। 16,000। ঠিক আছে, ওকে। এটা ওয়ালটন ব্র্যান্ড 20 সিএফটি। ওয়ালটনের বিশাল বড় ফ্রিজ, বিশাল বড়। এটা সবকিছু অরিজিনাল আছে, গ্যাস কম্প্রেসার। মানে ওয়ালটন ফ্রিজ কিনলে আপনার এক্সট্রা করে ডিপ ফ্রিজ লাগবে না। এটা হচ্ছে আপনার পকেটের কয়েকটা পকেট, 1টা 2টা 3টা 4টা, উপরে পকেটে ডিমের খাঁচি, বিশাল বড় ডিপ। নরমাল কন্ডিশন অনেক ভালো আছে। গ্যাস কম্প্রেসার ফুল অরিজিনাল। আচ্ছা, অরিজিনাল, একদম অরিজিনাল শুন। ওকে। এটা যদি কেউ নেয় এটা আমরা মাত্র 22,000 টাকা। 22,000? মাত্র 22,000। একটু বেশি লাগে ভাই। আচ্ছা, আর 1,000 কম। 20 করে দেন। আচ্ছা, দিলাম 20 করে যান। 20, একদম 20। ঢাকার ভিতরে ফুল 20। আচ্ছা, এটা হচ্ছে হলো ঢাকার মধ্যে ফ্রি ডেলিভারি। আর হচ্ছে এটা 20,000, কন্ডিশন ভালো এবং একটা বড় বিশাল বড় ফ্রিজ, 20 সিএফটির মতো হবে মেবি, 20 সিএফটি ফ্রিজ। আচ্ছা, এটা বেভারেজ ফ্রিজ আছে, দোকানে যারা ইউজ করে তাদের জন্য ভীষণ কোম্পানির বেভারেজ চিলার। হ্যাঁ, বেভারেজ চিলার। আচ্ছা, ভিতরে একদম ফ্রেশ। ভিতরে মাশাআল্লাহ কন্ডিশন অনেক ভালো। আর এটি কিন্তু অনেক হেভি গ্লাস। হ্যাঁ, অনেক হেভি গ্লাস, টেম্পারিং গ্লাস। এগুলো সহজে ফাটবে না, অনেক প্রেসার দিলেও সমস্যা হবে না, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আচ্ছা, এখানে আপনি মানে মোটামুটি আপনি অনেক কিছু রাখতে পারবেন। আর এটার ক্ষেত্রে আমি একটা কথা বলি মহসিন ভাই, কোম্পানির ফ্রিজ নিলে কি হয়, তাদের একটা শর্ত থাকে, এটা রাখতে হবে ওটা রাখতে হবে। আর আপনি যদি ব্যক্তিগতভাবে কিনেন
সেক্ষেত্রে কোনো শর্ত নাই, কোনো শর্ত থাকবে না, আপনার যেটা মন চাবে যা সেটা মনে চায় তা রাখতে পারবে, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। প্রাইসটা বলে দেন ভাই। আমি এটা 32,000 টাকা রাখবো মাত্র। একটু বেশি লাগে ভাই, দেখেন কত করা যায়, আরো 2,000 কম, 30,000 একদম কারণ বরাবর। ভিডিও কিন্তু অনেক আছে, হ্যাঁ কম্পেয়ার করবে, আপনাকে বেশি হলে আপনার কাছে নিবে, একটু কম দিলে কিন্তু নিবে অবশ্যই। কত 30,000 বন্ধু রাখছেন একদম 30,000। বেভারেজ চিলার ভীষণ কোম্পানির, অনেক ফ্রেশ কন্ডিশনে আছে, এটা ভালো অবস্থায় আছে, এটা আপনি মানে ব্যবহারযোগ্য, আপনার কেউ বলতে পারবে না যে একবারে ভাঙা ফাটা অথবা ইউজ ফ্রিজ, মনে করবে যে এটা মানে নতুনের মতো কন্ডিশন, ঠিক আছে ওকে। তারপর একটা তোশিবা ব্র্যান্ডের ফ্রিজ আছে, তোশিবা গ্যাস কম্প্রেসার অরিজিনাল ফুল। আচ্ছা তোশিবা ব্র্যান্ডের, এটা সবকিছু আছে, এটাও তো মনে নন ফ্রোস্ট। হ্যাঁ নন ফ্রোস্ট ফ্রিজ এটা। নন ফ্রোস্টের ফ্রিজের একটা সুবিধা হচ্ছে দর্শক, আপনার সাইডে বরফ জমবে না, অর্থাৎ আপনি যা রাখবেন ওইটা অনেক শক্ত হবে কিন্তু সাইডে কোনো বরফ জমবে না, জায়গাটা আপনি বেশি পাবেন। আচ্ছা একটা ছোট ফ্রিজ মাঝারি ধরনের 11 সেফটি, 11 সিএফটি, যে এটার দাম কত রাখতেছেন ভাইয়া? এটা রাখতেছি আমি 12,000 টাকা। 12,000? এটাই ফিক্সড? এটাই ফিক্সড ভাই 12,000 টাকা। আচ্ছা এটা কিন্তু ভালো একটা কন্ডিশনে আছে, 12,000 টাকার মধ্যে একটা ভালো ফ্রিজ পাচ্ছেন তোশিবা ব্র্যান্ডের। তোশিবা ব্র্যান্ড, এটা আছে ওয়ালটন গ্লাস ডোর। ওয়াও ভাই, এটা কিন্তু মহসিন ভাই নতুন মডেল, ঠিক আছে একদম নতুন মডেলের ফ্রিজ, গ্লাস ডোর ফ্রিজ। সাইডের যে আপনার যে হ্যান্ডেলটা না অনেক প্রিমিয়াম, হ্যাঁ আর এটা হচ্ছে গ্লাস ডোর, ফুলের ডিজাইন করা আছে। ওকে একটু খুলে দেন ভাই, প্রায় 300 লিটার মেবি। হ্যাঁ এটা আপনার যে আছে যে আপনার 312 লিটার। 312 লিটার, আচ্ছা ফুল ওকে আছে, কোনো সমস্যা নাই। ফ্রিজটা কিন্তু কাজ করা হয়েছে ভাই, কাজ করা হয়েছে, এটা কাজ করা হয়েছে, গ্যাসে কাজ করা। এটা অবশ্যই আপনারা আমার কথা শুনতেছেন, ভাই কিন্তু বলে দিতেছে এটা কাজ করা হয়েছে, গ্যাস চার্জ করা, ডিপ অনেক বড়, কিন্তু ঠান্ডা পারফরম্যান্স তো ভালো, ঠান্ডা একদম ওকে আছে, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। কাস্টমার কিন্তু যখন আসবে চেক করে নিবে, অবশ্যই অবশ্যই, আপনি যতক্ষণ মনে চাচ্ছেন চেক করে নিতে পারেন, সমস্যা নেই, একদিন 2 দিন কোনো প্রবলেম নেই। জি বলে দেন এটা ইনশাআল্লাহ। কত রাখবেন ইনশাআল্লাহ? এটা আমি 18,000 টাকা রাখবো। এটা কাজ করা হয়েছে, সেক্ষেত্রে আমি ফ্রিজ কিন্তু অনেক বড় একটা ফ্রিজ, কিন্তু কাজ করার জন্য আমি দাম এটা কমাই দিছি, ঠিক আছে মাত্র 18,000 টাকা। একটু কমাতে দেন। আচ্ছা জান, দিলাম 15,000 টাকা, একদম লাস্ট প্রাইস 15,000। আচ্ছা এটা হচ্ছে 15,000 টাকা, এটা কিন্তু আপনার একটা বেস্ট প্রাইস হয়েছে। আমি আমার আইডিয়া শুধু এই ফ্রিজটা কাজ করার জন্য দামটা আমি কমাই দেওয়া হয়েছে, ঠিক আছে। যদি অরিজিনাল গ্যাস কম্প্রেসর তাহলে এটা দাম আসলে প্রায় 22,000 টাকা। 22,000 একদম 22,000। আচ্ছা পারফরম্যান্স তো ওকে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই, ওকে চেক ঠান্ডায় কোনো প্রবলেম নাই, এখন চেক করে নিতে পারবেন। ঠিক আছে। এই একটা ওয়ালটনের বড় ফ্রিজ আছে ভাই, এটা ডোরটা একটু দেখাই কন্ডিশন, এটা কিন্তু কোনো মানে ট্যাপ পরে নাই, স্কেচ নাই, হ্যাঁ ভিসিএম ডোরের একটা ফ্রিজ। ভাই কত লিটার? এটা হচ্ছে আপনার 28 সিএফটি, 512 লিটার, গ্রোস ভলিউম, নেট ভলিউম আছে 442 লিটার। মানে 512 লিটার, মানে 450 লিটার আপনি পাবেন, ঠিক আছে। একটু খুলে দেখান তো ভাই, এটা কিন্তু ইনভার্টার ফ্রিজ, ইনভার্টার ফ্রিজ, নন ফ্রোস্ট, নন ফ্রোস্ট ফ্রিজ। আচ্ছা একটু খুলে দেন হালকা, আচ্ছা ওকে। আচ্ছা এটা প্রাইসটা বলে দেন ভাই। এটা প্রাইসটা পড়ো মাত্র 20,000 টাকা। 20,000? মাত্র 20,000। এটা একটু কেনা কম ছিল আমার, সেক্ষেত্রে আমি দামটাও কমাই দিয়েছি, 20,000 টাকা মাত্র। 20,000? মাত্র 20,000। আর করা যাবে না? আচ্ছা আপনার বিরুদ্ধে আমি আরো 1,000 কমাই দেবো, এটা একটু কেনা কম এই জন্য। 19,000 টাকা। আচ্ছা 450 লিটার, মানে 512 লিটার হচ্ছিল গ্রস, হ্যাঁ, আর নেট হচ্ছে 442, এত বড় একটা ফ্রিজ 19,000। ঠিক আছে। এটা সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজ আছে, সিঙ্গারের। এটা আজকে সকালে আসছে, এটা ওয়াশ করা হয় না এখনো। সকালে আসছে? আজকে সকালে আসছে এটা। আচ্ছা একদম এটা ফুল করা আছে, গ্লাস ডোর, ব্ল্যাক কালার, আপনার ভিতর প্লাস বাইরে সবকিছু ওকে আছে, একদম ফুল ফ্রেশ আছে। ফ্রেশ আছে, আর ওয়াশ করলে আরো ফ্রেশ হয়ে যাবে, ঠিক না? এই যে দেখেন বাসা বাড়ি থেকে নিয়ে আসছে। আচ্ছা মূলত এগুলো আপনাদের কোথা থেকে কালেকশন করেন? এগুলো আমাদের ম্যাক্সিমাম ফ্রিজে গুলশান, বনানী, বাড়িধারা এইসব জায়গা থেকে কালেকশন করা হয়, বিভিন্ন ফ্ল্যাট থেকে, বাসা বাড়ি থেকে। হ্যাঁ বিভিন্ন ফ্ল্যাট থেকে, যারা জায়গা তাদের ফ্রিজটা ছোট হয়ে গেছে, তারা একটা বড় ফ্রিজ নেবে, সেই ক্ষেত্রে তারা ছোটটা চেঞ্জ করে দেয়, বড়টা নিয়ে আসে। আচ্ছা এইরকম বুঝতে পারছি, অর্থাৎ তারা একটু চেঞ্জ আবার অনেকে ঢাকা শহর সাইডে চলে যাইতেছে, তাদের ফ্রিজ লাগতেছে না, বাড়িতে তাদের ফ্রিজ আরো আছে, সেক্ষেত্রে তারা ওইভাবে সেল দিয়ে দেয়। আবার এমন দেখছি যে আমার এটা সিঙ্গেল ডোর আছে, আমি ডাবল ডোর নিব, ডাবল ডোর এরকম হয়। জি রাইট, এরকম ক্ষেত্রে এরকম হয় এগুলো, ঠিক আছে। আচ্ছা এটা একদম সবকিছু অরিজিনাল, গ্যাস কম্প্রেসার ফুল অরিজিনাল, একদম ফুল অরিজিনাল, কোনো কাজ করা হয় না। এটা পর মাত্র 20,000 টাকা। 20,000? মাত্র 20,000। মাত্র তো না, মানে 20,000 টাকা ইউজ হিসাবে মোটামুটি কমও না। আচ্ছা যাক, আপনার ভিডিও থেকে আসলে আমি আরো 2,000 ছাড় দেবো, 18,000 টাকা পড়বে। 18,000 ফিক্সড। আচ্ছা এটা হচ্ছে সিঙ্গার ব্র্যান্ডের, যেহেতু দেখলেন ওয়াশ করলে আরো কন্ডিশন সুন্দর হবে, যেহেতু কিছুক্ষণ হয়তো বা রাত্রেবেলা আসছে। সকাল 10টার সময় দোকানে আসছে, সকাল 10টা আসছে। কত রাখতেছেন তাহলে? 18,000 টাকা। ওকে ঠিক আছে। আমার এই সিরিয়াল আরো দেখেন অনেকগুলো ফ্রিজ আছে, যারা নতুন কেনার চিন্তা ভাবনা করছেন তাদের জন্য এগুলো। আচ্ছা আচ্ছা, যে কম বাজারের ভিতরে অনেক নতুন মানের ফ্রিজ নেওয়ার জন্য, ঠিক আছে। আমি এটা দেখেন গ্লাস ডোর,
ওয়ালটনের ফ্রিজ আছে, এটা হ্যাঁ গ্লাস ডোর, এটা কোম্পানি 8 বছরের গ্যারান্টি এখনো আছে। পেপারসটা কি আছে আপনার পেপার কাছে? আমার কাছে এখনো আছে, কোম্পানি 8 বছরের গ্যারান্টি পাবেন এটা। এটা গ্লাস ডোর, এটা আপনি 8 বছর পাবেন, মানে 4 বছর ব্যবহৃত হয়েছে, কিন্তু ভিতরে দেখলে বোঝা যায় না যে 4 বছর ইউজ করা হয়েছে। যেমন ভাই কন্ডিশন ভালো না? একদম ফ্রেশ, সবকিছু অরিজিনাল। সেটা মিডিয়াম ফ্রিজ, একদম ধবধবে সাদা, ঠিক আছে। ফ্রিজ। এই যে এই পাশে হচ্ছে হলো আইস বক্স, 2টা পকেট, এখানে ভেজিটেবল বক্স আছে, এন্ড কন্ডিশন ভালো আছে, একদম ফুল ফ্রেশ। কাগজটাও পাচ্ছেন 8 বছর, 8 বছরের গ্যারান্টি, কাগজ সহকার পাবেন। এটা 213 লিটার ফ্রিজ। 213 লিটার এটা ফ্রিজ। কত রাখবেন? এটা রাখবো এই আপনার 23,000 টাকা। 23,000 একদম নতুন মতো ভাই, এটা একদম নতুনের মতই আছে বলা যায়, ঠিক আছে। ঠিক আছে, 4 বছর ব্যবহৃত হয়েছে। আচ্ছা আমি 3,000 কম সরি আপনার জন্য, শুধু আপনার জন্য 3,000 কমাই দিলাম। 20,000 ঢাকার ভিতরে 20,000। 20,000। ওকে, ঠিক আছে। ঢাকা সিটির মধ্যে 20,000 টাকা দিলেই হবে। 20,000 টাকা। আর ঢাকার বাইরে গেলে সেক্ষেত্রে কুরিয়ার চার্জ 1500 টাকা দিতে হবে। আচ্ছা, এটা কিন্তু আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম। তারপরে এটা ব্যাপারে ফ্রিজ আছে ওয়ালটনের চিলার। ভাই এটা তো একদম নতুনের মতো, একদম নতুন ভাই। এই যে একটা ফ্রিজ পাইলাম ভাই আপনার দোকানে, মানে নতুনের মতো বলা চলে। একদম নতুনের মতই বলা চলে এটা। এটা 1 বছরের মতো ইউজ করা হয়েছে, কিন্তু উনি কাগজটা হারাই ফেলাইছে, কাগজটা আমি দিতে পারতেছি না। এটা ওনার সমস্যা, ওনার কারণেই আজকে এই সমস্যা হয়ে গেছে। কাগজটা থাকলে অনেক ভালো হইতো। হ্যাঁ। আচ্ছা, এটার মানে আমি যদি আপনাদের কন্ডিশন দেখাই, মানে 1 বছর ইউজ করছে, দ্যাটস ইট। হ্যাঁ, এটা ভালো কন্ডিশনে আছে, এখানে লাইট আছে, ঠিক আছে, উপরে লাইট আছে, নিচে লাইট আছে, সবগুলো লাইট আছে, এখানে ফ্যান আছে, দেখেন। নন পোস্টেড, এটা নন পোস্টেড ওয়ালটনের সবচেয়ে বড় ফ্রিজ এটা ওয়ালটনের। এটা না ওয়ালটনের এটাই বড় ফ্রিজ, 260 লিটার। এটা হচ্ছে যেই সকল ভাইয়েরা, আমার ভাইয়েরা আছেন, অনেক দোকানদার ভাইয়েরা আমার ভিডিও দেখেন, বেভারেজ চিলার, আপনার বেভারেজ চিলারগুলো খুঁজেন এটা ফ্রেশ কন্ডিশনে, তাদেরকে একটা সন্ধান দিলাম। আপনারা যোগাযোগ করেন হোয়াটসঅ্যাপে। ঢাকার মধ্যে থাকলে সরাসরি আসেন, ঢাকার বাইরে থাকলে আপনি ভিডিও কলে ফোন দেন। এটা নিয়ে ইনশাল্লাহ আপনি ভালো ব্যবহার করতে পারবেন, সবকিছু অরিজিনাল, কোনো সমস্যা নাই। ওকে। আচ্ছা, দিবেন কত? আপনি এটা রাখবো 35,000 টাকা। 35 দিতে চাইতেছেন আপনি? 35,000। কিন্তু আমার কাস্টমার যদি আসে সেক্ষেত্রে? আচ্ছা, আপনার কাস্টমার আসলে আমি 2,000 টাকা কম রাখবো। 33,000 টাকা। ঢাকার ভিতরে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। 33,000। ওকে, ঠিক আছে। তারপর এটা আমার 4 ডোর একটা নোভা কোম্পানি ফ্রিজ আছে, গ্লাস ডোর, দেখতে অনেক সুন্দর। আচ্ছা, 4 ডোর। হ্যাঁ 4 ডোর। খুলেন তো ভাই, 4 ডোর আবার সাইড দেওয়ার জন্য। সাইডে এটা শুধু একদম পরিষ্কার গ্লাস দেওয়া আছে, আপনার বাইরে থেকে সবকিছু দেখা যাবে কি রাখবেন, ঠিক আছে। আচ্ছা, এই একটা ছোট পাট আছে, এখানে আপনি কোনো ফল ফ্রুট রাখলে আপনি বাইরে থেকে দেখতে পারবেন গ্লাসের মাধ্যমে। ও মানে এখানে আপনি ফল ফ্রুট রাখতে পারবেন, ভালো জায়গা আছে ফলের জন্য। ড্রয়ার আছে, ঠিক আছে। তারপর এই সাইডে আবার ফুল নরমাল, এখানে আপনি সবজি টবজি রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। ও, এখানে কিন্তু ফ্রিজটা কিন্তু অনেক ফ্রেশ আছে। হ্যাঁ হ্যাঁ, ফ্রিজটা একদম ফ্রেশ, সবকিছু অরিজিনাল আছে। আমি আপনাদেরকে একটা সঠিক রিভিউ দেব ইনশাআল্লাহ। আমি যেটা ভালো অবশ্যই বলবো, কারণ এগুলো বাসা বাড়িতে ব্যবহার হয়েছে, হ্যাঁ, বাণিজ্যিক ব্যবহার হয় না। বাসা বাড়িতে ব্যবহার সবাই একটু সুন্দরভাবে ব্যবহার করে। লাইট পাইপ পেয়ে যাবেন এখানে। আবার দেখেন, এখানে আপনি ওষুধ রাখবেন, ঠিক আছে, যেগুলো একটু গুরুত্বপূর্ণ ওষুধ, এগুলো রাখতে পারবেন। এই তো এটা আমাদের একটু নিচে দেখান তো, নিচটাও দেখান। নিচে যে ফুল ডিপ। ও আচ্ছা, এখানে আবার ছোট ছোট পকেট। ছোট ছোট পকেট, এই সাইডে আপনি ছোট কোনো জিনিস রাখতে পারবেন। এই সাইডে আপনি মাছটা যেগুলো সব রাখতে পারবেন। ড্রয়ার সিস্টেম ফ্রিজ। আচ্ছা, এটা কিন্তু ফ্রোস্ট ফ্রিজ ভাই। ফ্রোস্ট। ওকে, একদম গ্লাস ডোর, সবকিছু অরিজিনাল আছে। গ্যাস কম্প্রেসার কোনো কাজ করানো হয় নাই, সব অরিজিনাল আছে। কত এটা? এটা রাখবো 38,000 টাকা। একটু কমায় দেন, একবারে ডাইরেক্ট। একবার ডাইরেক্ট 35,000। একটু দেন ভাই, দেন। আর 1,000 কম দেন, 34 আপনার জন্য। নোভা ব্র্যান্ডের ফ্রিজটি 34,000 টাকা, 4 ডোর, খুবই মানে দেখতে সুন্দর এবং পারফরম্যান্স আশা করি অনেক ভালো হবে। অনেক ভালো হবে ইনশাআল্লাহ। ঠিক আছে, এরপরে আমরা এটা ওয়ালটন ব্র্যান্ডের ফ্রিজ আছে। আচ্ছা, এই ফ্রিজগুলো কিন্তু আপনারা পরিচিত, ঠিক আছে, এক সময় এগুলা খুব ভালো সেল হয়েছে। একটু আগের ফ্রিজ 386 লিটার। 386। আচ্ছা, খুলে দেন ভাই একটু। এটা সম্পূর্ণ অরিজিনাল ফ্রিজ, কোনো কাজ করানো হয় নাই। ওকে, নন ফ্রোস্টের একটা বিশাল ফ্রিজ। হ্যাঁ, যাদের ফ্যামিলি, জয়েন্ট ফ্যামিলি, তাদের জন্য এটা এনাফ। আপনি এটা ব্যবহার করে অনেক স্পেস পাবেন। চিল রুম আছে, টেম্পার্ড গ্লাস র্যাক আছে, ভেজিটেবল বক্স, এখানে কোনো কিছু মিসিং নাই। মিসিং বলতে মিসিং নাই কোনো কিছু। ওকে, হ্যাঁ, কোনো কিছু মিসিং নাই। হ্যাঁ, অফ করে দেন। কত চাচ্ছেন ভাই এটা? এটা আমি চাচ্ছি যে আপনার 23,000 টাকা। 23,000 টাকা চাচ্ছেন, কিছু এদিক ওদিক করে মানে? আচ্ছা, যদি আপনার বিরুদ্ধে আসে আমি আরো 2,000 কম দেবো, 21,000 টাকা। 21,000 টাকা 20 করে দিবেন ভাই। ঢাকার ভিতর ডেলিভারি ফ্রি তো আসলে আমি পারতেছি না। ওকে, তারপর আপনার বিরুদ্ধে আসলে আমি আরো 500 টাকা কম দেবো, জান, আরো 500, 20,500।
ওকে ঠিক আছে। এটা ওয়ালটনের ফ্রিজ আছে একদম ফ্রেশ, মানে কোন এনাদার ওয়ালটনের একটা ফ্রিজ নাকি? সেম ফ্রিজই, কিন্তু এটা তো সামনে একটা হাতল আছে, এটা হাতল নাই সামনে। আচ্ছা এটা মানে আপডেট, এটা একদম ফুল ফ্রেশ, এটা ফুল ফ্রেশ, একদম ফুল ফ্রেশ, কোনো স্পট নাই। এটা তো একটু হালকা একটু স্পট আছে, কিন্তু স্পট নেই কোনো। আচ্ছা এটা হলো 386 লিটার, সেম ফ্রিজ, সেম কালার। খুলে দেন ভাই। এই ফ্রিজটা কিন্তু আমার ওয়াশ করা হয় না, গতকালকে আসছে। গতকালকে আসছে, ওয়াশ করতে পারিনি আমি এখন পর্যন্ত, আজকে ওয়াশ করব আর কি। আচ্ছা এই যে দেখেন একদম সব কিছু আছে, কোনো কিছু নেই। আপনার এই যে এগুলো যে বাসা বাড়ি থেকে আসছে, যে বাসায় ওনার বাসায় এরকম অনেক কিছু রাখছে, ওনারা নিয়ে আসছে, ঠিক আছে? এগুলো কিন্তু আপনার লটে কিনে না, লটের প্রোডাক্ট না, এগুলো বাসা থেকে সিঙ্গেল সিঙ্গেল ওনারা নিয়ে আসে। অনেকে সেল করে, আপনাদেরকে বলেছি কেন সেল করে। অনেকে আর্থিক সমস্যার কারণে সেল করে, অনেকে নতুন প্রোডাক্ট নিবে, ডাবল ডোর একটু ভালো প্রোডাক্ট নিবে, এই জন্য সেল করে। ওয়াশ করলে আমার মনে হয় অনেক ফ্রেশ হয়ে যাবে, একদম ফ্রেশ হয়ে যাবে এটা। আচ্ছা দাম বলে দেন। এটা বিন্দু পরিমাণে কোনো স্পট নাই, স্পট নাই, ঠিক আছে? এটা যদি কেউ নেয় 27000 টাকা দাম রাখবে। 27000 টাকা আমার জন্য কিছু হবে না আপনার জন্য? আচ্ছা আমি আরো একদম 25000 25000 ওকে একদম 25000, অনেক বড় একটা ফ্রিজ। এটা 25000 একদম ফ্রেশ, কোনো সমস্যা নাই, সবকিছু অরিজিনাল। গ্যাস কম্প্রেসার কোম্পানি যেভাবে করছে ওইভাবে আছে এখন পর্যন্ত। ওকে ঠিক আছে, 25000 টাকা ফিক্সড। এলজি ব্র্যান্ডের ফ্রিজ, অনেক বড় ফ্রিজ, 550 লিটার। এলজি ব্র্যান্ডের, সামনে একটা ডিসপ্লে আছে, এখান থেকে ডিসপ্লেতে আপনার কন্ট্রোল করা যাবে না? হ্যাঁ কন্ট্রোল করা যাবে, সব দেখা যাবে, কত টেম্পারেচার চলতেছে সব দেখা যাবে সব। আচ্ছা অনেক বড় ফ্রিজ, বিশাল বড় ফ্রিজ। আচ্ছা আমরা একটু ভিতরে দেখব। হ্যাঁ অবশ্যই। ভিতরে এখনো পরিষ্কার করা হয় না, ফ্রিজটা গতকালকে আসছে, আজকে সব চেক করা হয়েছে, কিন্তু পরিষ্কার করতে পারি না এখনো। আচ্ছা পরিষ্কার করে দিবেন? অবশ্যই পরিষ্কার করে দেবো, পরিষ্কার করলে একদম ফ্রেশ হয়ে যাবে, এগুলো সব ময়লা সব উঠে যাবে এগুলো। আচ্ছা আর এটার পারফরম্যান্সটা তো ভালো আছে? এটা চালানো ছিল, কালকে সারা চালানো ছিল, বরফ টরফ এখনো সব করা আছে, যে সব করা আছে, কোনো প্রবলেম নেই। শুধু ময়লা, এগুলো ময়লা যেন খারাপ দেখা যাচ্ছে, এগুলো আমি যেগুলো নিলে ধুয়ে দেবো, এটা পরিষ্কার করে দেবো। আচ্ছা এটা প্রাইসটা একটু বলে দিন। এটা প্রাইস পড়ে মাত্র 30000 টাকা। 30000? অনেক বড় ফ্রিজ একটা, এলজি কোম্পানি। আরেকটু কিছু করা যায় না? আচ্ছা 28000 টাকা দেবে একদম লাস্ট। 28000 টাকা। সুপার অ্যারেস্টন ফ্রিজ আছে, সুপার অ্যারেস্টন। এটা নরমাল উপরে, নিচে ডিপ, ড্রয়ার সিস্টেম ফ্রিজ। আচ্ছা দেখেন এটা কিন্তু ভালো একটা কন্ডিশনে আছে, সুপার মিন যেটাকে বলা হয়, সুপার ডুপার কন্ডিশনে আছে। ইউজড ফ্রিজ হিসেবে বলতেছি আমি, নতুন ফ্রিজ হিসেবে বলতেছি। আপনার এই ড্রয়ারগুলো কিন্তু সহজে ফাটে না, বুঝছেন? এগুলো অনেক সুন্দর ড্রয়ার, ড্রয়ারগুলো কখনো ফাটবে না। আচ্ছা প্রাইসটা একটু বলে দিন তবে। এটা প্রাইস পড়ে মাত্র 13000 টাকা। 13000? হ্যাঁ। আচ্ছা যদি আরো 1000 কম দিন আপনার জন্য, জান 12000 টাকা। সুপার অ্যারেস্টন একটা বড় ব্র্যান্ড, এটা কিন্তু গ্যাস করা, ইতালির একটা ব্র্যান্ড, ইতালিয়ান ব্র্যান্ড, কিন্তু গ্যাস করা হয়েছে, এটা গ্যাস করা হয়েছে। এটা হচ্ছে শার্প ফ্রিজ। আমি তো চাই যে ভাই আপনার দোকানের প্রোডাক্ট, বিশেষ করে জসিম ইলেকট্রিকের প্রোডাক্ট, এগুলো আপনার বলে দিবেন যাতে করে কাস্টমার আমরা বলে দেব, প্রতারিত না হয়। অবশ্যই বলে দেব, যেটা যা করা আছে সব বলে দেব, যেটা যা সবকিছু বলে দেব, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। এটা শার্প ব্র্যান্ডের ফ্রিজ, অনেক বড় একটা ফ্রিজ, 332 লিটার। 332 লিটার মোটামুটি অনেক বড়, মোটামুটি অনেক বড় ফ্রিজ। আর এই ফ্রিজগুলোর দাম কম হবে, এগুলো দোকানদাররা যারা হোটেল চালায়, কনফেকশনে চালায়, ইভেন বাসা বাড়িতে নিয়ে আপনারা কম দামে লাভবান হবেন। কারণ বর্তমানে ওয়ালটন অথবা মার্সেল অথবা কি বলা এটাকে, ভীষণের একটা নর্মাল ফ্রিজের দাম, ছোট ফ্রিজ, তাও আপনার 22-23 হাজার টাকা। একদম ওয়ালটনের যে ছোট ফ্রিজ আছে, তাও মানে যদি হ্যান্ড ক্যাশ দিয়ে না 23000 টাকা। 23000 টাকা 8 সিএফটি। আর যদি একদম কিস্তিতে নেয় তাহলে 27000 টাকা। রাইট, মাত্র 132 লিটার ফ্রিজ। হ্যাঁ 29 লিটার টিকে আর কি। আচ্ছা এটা একটু খুলে দেন। এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নরমাল, একদম ফ্রেশ। আচ্ছা এটা হচ্ছে ডিপ, এগুলো কিন্তু নন ফ্রোস্ট। হ্যাঁ নন ফ্রোস্টের সুবিধা আমি বলেই দিয়েছি। সুবিধাটা কি, আপনার দেখা গেছে ফ্রস্ট ফ্রিজে একটা অসুবিধা থাকে, হচ্ছে সাইডে বরফ জমার জায়গাটা একটু শর্ট হয়ে যায়। হ্যাঁ কিন্তু এগুলো কোনো জায়গা নষ্ট হবে না, একদম যতটুকু জায়গা ততটুকু। অর্থাৎ আপনার সাইডে কোনো বরফ জমে না, কিন্তু মাল এগুলো রাখবেন যে মালটা রাখবে একদম পাথরের মতো শক্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। জি এটা কিন্তু একটা বড় ফ্রিজ। আচ্ছা এটা প্রাইস, এটা জাপানি প্রোডাক্ট, এটা প্রাইস পড়বে মাত্র 25000 টাকা। 25? মাত্র 25000। আরেকটু পোস্ট করে দেন। আচ্ছা 22000 টাকা দিলাম। 22000। ওকে এটা হচ্ছে একবারে 3000 টাকা কম, 22000। কন্ডিশন ভালোই আছে, 22000 একদম সবকিছু অরিজিনাল, গ্যাস কম্প্রেসার ফুল অরিজিনাল। ওকে ঠিক আছে। এটা স্যামসাং ব্র্যান্ডের ফ্রিজ আছে। স্যামসাং এর কিন্তু দুইটা আছে পাশাপাশি। হ্যাঁ পাশাপাশি। আচ্ছা এটা আমরা আগে দেখি, বড় ফ্রিজই, একটু ওল্ড মডেল। হ্যাঁ আমি দর্শকদের একটু বলে দিই, 300 লিটার। এটাও নন ফ্রোস্ট, খুলে দেন। নন ফ্রোস্ট, এটা একটু ওল্ড মডেল, হ্যাঁ একটু আগের ফ্রিজ, তবে পারফরমেন্স ভালো বিদে কিন্তু ভিডিওতে দেওয়া যে আপনি নিয়ে আরো অনেক দিন ইউজ করতে পারবেন, কন্ডিশন অনেক ভালো আছে।
এটা হচ্ছে পকেটের সাইজ, পকেটের এখানে পকেট, আর এটা হচ্ছে মাশাআল্লাহ ভেজিটেবল বক্স অনেক বড়। হ্যাঁ অনেক বড় একটা ভেজিটেবল বক্স, অনেক বড়। চিল্ড আছে, চিল্ড রুম আছে, র‍্যাক আছে, একটা টেম্পার গ্লাস করা র‍্যাক আছে। আচ্ছা জি বলে দেন। এটি যদি কেউ নিতে চায় তাহলে আমি দাম রাখবো মাত্র 14,000 টাকা। 14,000 টাকা। আর কিছু করা যাবে না? ভালো করা যাবে না? আচ্ছা আরো 1,000 কম, 13,000 টাকা। 13,000 মাত্র 13,000। গ্যাস কম্প্রেসার ফুল অরিজিনাল আছে এটা। অরিজিনাল? হ্যাঁ অরিজিনাল। এটা কিন্তু ইনভার্টার একটা ফ্রিজ। এটা ইনভার্টার স্যামসাং এর ফ্রিজ আছে। ইনভার্টার ডিজিটাল ইনভার্টার, সিলভার ডোর নাকি? হ্যাঁ সিলভার ডোর। এখানে কিন্তু ডিজিটাল ইনভার্টারটা শো করা আছে। এগুলো মানে ব্র্যান্ডের ফ্রিজ, হ্যাঁ এগুলো অনেকেই ছেড়ে দিয়েছে দেখে হয়তো আপনারা নিতে পারবেন। ঠিক আছে, এটা 300 লিটার একটা ফ্রিজ। 300 লিটার। এটা ভিতরটা কিন্তু মোটামুটি একদম ফ্রেশ আছে। হ্যাঁ যা তো দেখা যাচ্ছে ক্যামেরাতে আপনারা দেখতে পারতেছেন কিরকম ফ্রেশ, তবে বাস্তবে যদি আসেন আর একটু ভালো করে দেখে চেক করে নিতে পারবেন। এখানে আপনার মোটামুটি ফ্রিজের তাদের 2টা দোকান আছে, আরো দোকান আছে, আপনারা চেক করে নেবেন, সমস্যা নাই। এটার ভিতরে আপনারা 2টা ডোর পাবেন নিচে নরমালে, একটা ফ্রুটস রাখার জন্য, ফল ফ্রুটস রাখার জন্য, আর একটা মনে করেন ভেজিটেবল রাখার জন্য। ঠিক আছে, কোনো সমস্যা নেই, 2টা ডোর পাবেন এর ভিতরে। প্রাইসটা কত দিবেন? এটা প্রাইস করে মাত্র 21,000 টাকা। 21,000 নাকি একটু কমাই দিবেন? একটু কমাই দেন, ভালো করে দেন। 2,000 টাকা কম দিলাম, 19,000 টাকা। 19,000 টাকা। আচ্ছা এইটা কিন্তু স্যামসাং এর একটা ইনভার্টার, ডিজিটাল ইনভার্টার ফ্রিজ। তারপর একটা তোশিবা ব্র্যান্ডের ফ্রিজ আছে, প্লাজমা তোশিবা ব্র্যান্ডের, গোল্ডেন কালার, 280 লিটার। মানে দূরের ডিজাইনটা কিন্তু অনেক প্রিমিয়াম, দেখেন গোল্ডেন কালার, কোনো পেইন্টটা খুব চমৎকার, খুব দেখার মতো প্রোডাক্ট। একটু খুলে দেন, ভিতরটা একদম ফ্রেশ। মাশাআল্লাহ, এটা তো নন ফ্রস্টেড ফ্রেশ কন্ডিশনে আছে একদম। পকেটগুলো সবগুলো পকেট আছে, কোনো ভিতরে ডিপটা কিন্তু একদম পরিষ্কার, পুরো মাইর খাওয়া নাই, ভাঙা ফাটা তো এরকম দেখাই যাচ্ছে না। রসুম ইলেকট্রিকে কি কি মডেল রাখছে, কি কি প্রোডাক্ট রিসেন্টলি আছে, এটার জন্য কিন্তু ভিডিও দেওয়া। আপনি আপনার মতো চেক করে নিতে পারবেন ঢাকায় যারা থাকেন। ওকে, প্রাইসটা বলে দিন। এটার দাম পড়ে মাত্র 18,000 টাকা। 18,000 টাকা। একটু ওল্ড মডেল তো, এটা একটু ভালো করে দেন ভাই। এটা কমাই দিছি রেটটা, ঢাকার ভিতরে আমাদের ডেলিভারি অবশ্যই ফ্রি, বুঝতেই পারছেন। ঠিক আছে, আচ্ছা আরো 1,000 টাকা কম দিলাম, 17,000 টাকা। 17,000। আচ্ছা 17,000 টাকা। আপনারা আসেন, কথা বলেন, ইনশাল্লাহ আশা করি মানে ফ্রিজ নিয়ে যেতে পারবেন। তারপর এটা ফিশ এন্ড পাইকেল, বাংলাদেশের ভিতরে সবচেয়ে দামি একটা ব্র্যান্ড। ফিশ এন্ড পাইকেল। আচ্ছা এটা কি 3টা ডোর? 3টা পার্ট। 3টা পার্ট আছে। ওকে, আপনার গোলে সিলভার কালার এসএস বডি আর কি যেটাকে বলা হয়। এসএস বডি। এটা কিন্তু অনেকে শিপও ব্যবহার করে, এগুলো একটু ব্যবহার হয়েছে ভালো। এটা মোটামুটি অনেক দিন ইউজ করা হয়েছে। এটা 3টা ডোর আছে। এটা মনে ভেজিটেবল রাখার জন্য। হ্যাঁ, আপনার উপরে ডিপ, মাঝখানে সবজির ফল নরমাল আছে, আর একদম নিচে একটা ভেজিটেবল বক্স আছে আপনার, ভেজিটেবল আলাদা রাখার জন্য। জি, প্রাইসটা বলে দিন ভাই। এটা প্রাইসটা পড়বে 20,000 টাকা। বা এটা বাইরে ফ্রিজ, অনেক ভালো একটা ফ্রিজ। আর কিছু করা যাবে না? আচ্ছা আর 1,000 টাকা কম দিলাম, 19,000। ঠিক আছে। একটা ছোট এলজি ফ্রিজ আছে, 10.5 সিএফটি, বাটারফ্লাই এলজি, ভিটামিন এলজি এক্সপ্রেসফুল যেটা। আচ্ছা ছোট ফ্রিজ, ব্যবহৃত ফ্রিজ, অল্প বাজেটের ফ্রিজ। আমার অনেক ভাই আছে, অনেক বোন আছে, আমি তাদেরকে ছোট করছি না। একসময় আমারও এরকম সমস্যা ছিল, অনেক সময় আর্থিক কারণে নতুন ফ্রিজ কিনতে পারি নাই, এরকম আমারও হয়েছে। তো অনেকে কিনতে পারে না, অনেকে আবার কিনতে পারে না, কিন্তু কাজের ফাঁকে ফাঁকে কিছু টাকা জমায়, তো অনেক স্বপ্নের ফ্রিজ একটা চিন্তা করে। এটা আমার কাছে ছোট ফ্রিজ, কিন্তু অনেকের কাছে এটা স্বপ্নের ফ্রিজ। হ্যাঁ আসলে আপনি যেটা বলেন সত্যি কথা বলতে, এটা স্বপ্নের ফ্রিজ। একটা কাজ করবেন, আমার ভিডিও দেখে যারা আসবে তাদেরকে আপনি সঠিকটা দিবেন, বলে দিবেন, পারলে একটু কমায় রাখবেন। ঠিক আছে, আপনার ভিডিও দেখে যদি কেউ আসে অবশ্যই আমি তার কাছে কমায় রাখবো। ফ্রিজটা আমি দেবো মাত্র 12,000 টাকায়। যদি আসে কেউ আপনার ভিডিও দেখে, আমি আরো 1,000 সময় করবো, 11,000 টাকা। 11,000 টাকা। ওকে ঠিক আছে। ভিটামিন এটা ফ্রিজ, অনেক সুন্দর একটা ফ্রিজ, কন্ডিশন ভালো আছে, কন্ডিশন ভালো আছে, সবকিছু আছে, কোনো কিছু মিসিং নেই। নন ফ্রস্ট। হ্যাঁ নন ফ্রস্ট। ওকে 11,000 টাকা। ঠিক আছে। তারপর এই সাইডে কিছু ফ্রিজ আছে, আমি দেখাইতে পারতেছি না আপনার ভিডিওর জন্য। আচ্ছা, আমি জায়গার জন্য দেখাইতে পারতেছি না, জায়গা শর্ট আমার সামনে। আচ্ছা, যেমন এটা স্যামসাং আছে, সবকিছু অরিজিনাল আছে। কত দিবেন? 10 একদম 10,000 টাকা। ঠিক আছে, 10,000। এই একটা ওয়ালটন 6 না, এটা আমি আপনার ভিডিও দেখে আসলে এটা 10,000 দেবো। 10,000 একটু করে দিন, কমাই দিন। 500 টাকা কম করতে পারবো। আচ্ছা ঠিক আছে, 9,500 টাকা। তারপর এই একটা সুপার স্টার ফ্রিজ আছে, সুপার ক্যালকুলেটর, এটা আমি 10,000 টাকা রাখবো। 10,000। এটা সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজ আছে, একদম ফ্রেশ। সিঙ্গারের? হ্যাঁ,
সবকিছু অরিজিনাল আছে, একদম ফ্রেশ কোম্পানি। আচ্ছা, সিঙ্গারের বড় বড় সাইজ, অনেক বড় একটা ফ্রিজ, প্রায় 350 লিটার আছে। 350 লিটার, অনেক বড় ফ্রিজ, একদম ফ্রেশ, সবকিছু অরিজিনাল আছে, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আচ্ছা, কন্ডিশন অনেক ভালো আছে ভাই। আসলে কি মানে আপনার মোস্ট অফ দ্য ফ্রিজ কন্ডিশন ভালো, কিছু কিছু থাকে হয়তো বা একটু পুরান, ওটা তো আপনারা দেখতেই পারবেন। আমি মনে করেন এটা কন্ডিশন ভালো। হ্যাঁ, আমি যদি বলি এটা একদম নতুনের মতো, একদম নতুন, এটা ভুল হবে। এটা ব্যবহৃত ফ্রিজ। হ্যাঁ, আর যেহেতু ভিডিওটা করতেছি ইউজড ফ্রিজে, তবে কন্ডিশনটা ইউজড হিসাবে ভালো আছে। তো দামটা কিরকম নেবেন বলেন? তার দাম পড়ে 25,000 টাকা মাত্র। আর একটু কিছু করে দেওয়া যায় না? 24,000 করে দাম। 24,000, ঠিক আছে, একদম ফ্রেশ একটা ফ্রিজ, 24,000 টাকা। এটা অনেক বড় ফ্রিজ, হিটাচি ব্র্যান্ড। হিটাচি ব্র্যান্ডের। যারা ডাবল ডোরের মতো খুঁজছেন তাদের জন্য এটা নিতে পারেন। একদম অনেক বড় একটা ফ্রিজ, 550 লিটার। 550 লিটার, অনেক বড় একটা ফ্রিজ। দুটো একসাথে খুলেন, একদম ডাবল ডোর, রানিং আছে, এখন বর্তমান রানিং অবস্থায় চলতেছে ফ্রিজ। আচ্ছা, নন ফ্রস্টের বিশাল বড় একটা ফ্রিজ। এই যে একদম জাপানি প্রোডাক্ট লেখা আছে, সবকিছু এখানে লেখা আছে। আচ্ছা, আশা করি যাদের মানে ডাবল ডোর কেনার ইচ্ছা, তাদের ডাবল ডোর লাগবে না, এটা দিয়ে হয়ে যাবে। ওয়াও, অনেক কুলিং, আপনারা দেখে নিতে পারবেন। আর ভেজিটেবল বক্সটা কোনো ভাঙা ভাঙা নেই, একদম ফ্রেশ আছে, কোনো জং নাই, কোনো স্পট নাই, একদম ফ্রেশ। জি বলে দেন। এটা দাম পড়ে 45,000 টাকা। 45,000 হিটাচি ব্র্যান্ড। এটা মার্কেট প্রাইস আছে প্রায় 1.5 লাখের উপরে। 1.5 লাখের উপরে? হ্যাঁ। 40 দিলে হয় না? আচ্ছা, আপনার ভিডিও দেখে যদি কেউ আসে আমি 40,000 করে দেবো, জানো? 40? একদম 40,000। ওকে, এটা হচ্ছে 40,000 টাকা। এটা কিন্তু অনেক বড় একটা ফ্রিজ, আমি একটু খুলে দেখাই। একটু খুলেন, পারফরমেন্স চেক করে নেবেন, কারণ এগুলো যেহেতু 40,000 টাকা এখন নতুন ফ্রিজ পাওয়া যায়, কিন্তু এত বড় ফ্রিজ পাবেন না। ঠিক আছে, যারা বাণিজ্যিক কাজে নেবেন অথবা বাসা বাড়ির জন্য, ইনশাল্লাহ এটা কিন্তু একটা ব্র্যান্ডের ফ্রিজ। হ্যাঁ, হিটাচি ব্র্যান্ড, অনেক দামি ব্র্যান্ড। 40,000 একদম। এলজি ব্র্যান্ডের ফ্রিজ আছে, এলজি রানিং আছে, একদম সাউন্ড অবস্থায় রানিং, সুন্দর ডিসপ্লে আছে, কাজ চলতেছে। হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে, খুলে দেন। এটা উপরে নরমাল, নিচে ডিপ। দেখেন একটা ফ্রিজ ভিতরে কতটা ফ্রেশ। আপনি ইউজ ফ্রিজ কিনতে গেলে অবশ্যই ভিতরের পারফরমেন্সটাই মেন। আপনি সৌন্দর্য যদি দেখতে চান সেক্ষেত্রে দাম পড়বে, তবে কিছু কিছু প্রোডাক্ট আছে বাইরে দেখতে ওরকম না, কিন্তু ভিতরের কন্ডিশন অনেক ভালো। হ্যাঁ, আচ্ছা, দাম বলে দেন এটা। ভাই এটার দাম পড়বে 18,000 টাকা। 18,000? আর কিছু করবেন না? না, আচ্ছা, আপনার জন্য আরো 1,000 সম্মান করবো আমি। 17,000 টাকা। আচ্ছা, এটা দেখতে পারেন, এটা 17,000 টাকার মধ্যে ডিসপ্লে পর্যন্ত আছে। হ্যাঁ, আর নরমাল ওটা অনেক বড়, আবার হচ্ছে ডিপটাও কিন্তু মোটামুটি আপনার ভালো সাইজ আছে। আবার কেউ কম বাজারে খুঁজছে, একটা আছে আপনার মিলিং স্টোন ফ্রিজ, দেখুন এটা কিন্তু অনেক বড় একটা ফ্রিজ। আচ্ছা, হ্যাঁ, বড় সাইজ, ওল্ড মডেল ব্যবহৃত ফ্রিজ। আপনি দিবেন কত এটা? মাত্র 12,000। 12,000 টাকা। আচ্ছা, ডিপটা অনেক বড়, নরমালটা খুলতে পারতেছে না, সামনে একটা ডিপ আছে এই জন্য। আচ্ছা, এটা 12,000 টাকা, কিন্তু সবগুলো আছে, কোনো কিছু মিসিং নেই। ওকে, ঠিক আছে, মাত্র 12,000। একটা সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজ আছে, অনেক বড় একটা ফ্রিজ। আচ্ছা, এটাও অ্যানাদার একটা ইউজড ফ্রিজ, কন্ডিশন মোটামুটি ভালো। আপনার ওয়াশ করলে আরো চকচক করবে, ঠিক আছে, যেহেতু আসলে কি ওনাদের এখানে অনেক ফ্রিজ তো ধুলা পড়ে যায়। ঠিক আছে, খুলে দেন ভাই। উপরে সেট ডিপ, আচ্ছা, নিচে নরমাল, কোনো কিছু মিসিং নেই, সবকিছু আছে। এটা ওয়াশ করা হয় না ভাই, ওয়াশ করলে আরো পরিষ্কার হয়ে যাবে। ওয়াশ করলে একদম মানে নতুনের মতো লাগবে আর কি, চকচক করবে। হ্যাঁ, দেখেন। আচ্ছা, এটা প্রাইস কত দিবেন? এটা পুরো 20,000 টাকা। 20,000 টাকা। আচ্ছা, আপনার ভিডিও দেখে যদি কেউ আসে আমি আপনাকে আরো 2,000 সম্মান করব। 18,000 টাকা। 18,000? মাত্র 18,000। আচ্ছা, আজকে কমেন্টস করে জানাবেন কিরকম হলো দামগুলো। মোটামুটি অবশ্যই ভালো হয়েছে মোটামুটি। আবার এটা স্যামসাং ফ্রিজ আছে, অনেক বড় একটা ফ্রিজ, প্রায় স্যামসাং এর 500 লিটারের কাছাকাছি। 500 লিটার নয়, 500 লিটার। ওয়াও ভাই, বলছি না অনেক ফ্রেশ। দর্শক, আমি বলছি না বাইরে একটু এরকম দেখা গেল, ভিতরের পারফরম্যান্সটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আসলে ব্যবহারের উপরে কিন্তু আপনার কন্ডিশনটা বোঝা রাখে। অনেকে 20 বছর ব্যবহার করে নতুন থাকে, অনেকবার 5 বছরও আপনি নষ্ট করে ফেলায়। ঠিক আছে, কন্ডিশন ভালো আছে। আচ্ছা, বড় ফ্রিজ, অনেক বড় ফ্রিজ, প্রায় 500 লিটারের কাছাকাছি। ঠিক আছে, 480 মতো হবে। আচ্ছা, অনেক বড় ডিপ আছে, একদম ফ্রেশ আছে, মোটামুটি একদম স্যামসাং ব্র্যান্ডের ফ্রিজ। এটা কত দিয়ে দিবেন আপনি? এটা আমি তো 20,000 টাকায়। কমায় দেন এটা। আচ্ছা, আপনার তো 3,000 টাকা কম দিলাম, 17,000 টাকা। 16,000? 17,000 টাকা। একটা সিঙ্গার ব্র্যান্ডের ডিপ আছে, 296 লিটার, 286 লিটার। 286 লিটার। উপরে গ্লাস আছে, একদম ফ্রেশ আছে, লাইট আছে, ভিতরে একটা লাইট আছে, কোনো সমস্যা নেই। একটা বাকেট পাবেন সম্পূর্ণভাবে। আচ্ছা,
দিবেন কত এটা? এটা যদি কেউ নিতে চায় আমি 25,000 রাখবো। 25,000 রাখবো। এটাই ফিক্সড না, আপনার জন্য আমি আরো 2,000 টাকা কম দেবো, 23,000 টাকা। 23,000 টাকা। ঢাকার ভিতরে ডেলিভারি কন্ডিশন কিন্তু অনেক ভালো, একদম মানে রানিং প্রোডাক্ট, ঠিক আছে? অল্প দিন ব্যবহৃত প্রোডাক্ট কিন্তু অল্প কদিন ইউজ করা হয়েছে, একদম ফ্রেশ, কোথাও কোনো হয়তো 1-1.5 বছর ইউজ করা হয়েছে না, একটু বেশি ইউজ করা, একটু বেশি 2 বছর 2 বছর মতো ইউজ করা হয়েছে। হ্যাঁ, ওকে। তবে একটা দায়ো কোম্পানি ফ্রিজ আছে, বাইরে ফ্রিজ, এটা আপনার কোরিয়ান ব্র্যান্ড? হ্যাঁ, কোরিয়ান ব্র্যান্ড দায়ো। এটা কালকে গত রাতে সারা রাত চলছে, মানে গতকালকে বন্ধ করে দিয়েছি, বরফ কিন্তু এখন পর্যন্ত আছে, বরফ ভাঙছে এখন পর্যন্ত, ঠিক আছে? গতকালকে রাতে বন্ধ করে দিয়েছে। এটা দায়ো ব্র্যান্ড। এটা কিন্তু পরিষ্কার করা হয় না এখনো, না, এটা পরিষ্কার করা, মানে গতকাল চেক করা হয়েছে, আজকে পরিষ্কার করা হবে। এটা যদি কেউ নিচ্ছে 20,000 টাকা রাখবো। 286 লিটার। এটা 17 করে দেন। 17 ভাই, 17,500। 17,500 আপনার জন্য 17,500। ঠিক আছে, 17,500। 300 লিটার, 286 লিটার। 86 লিটার। তারপর এটা সিঙ্গেল ব্র্যান্ডের ফ্রিজ আছে, একদম ফ্রেশ, ছোট, 150 লিটার। 150 লিটার। যারা ছোট কিছু খুঁজছেন তাদের জন্য এটা কিন্তু একদম ফ্রেশ ভিতরে। আচ্ছা, কোথাও স্পট নাই কোনো। হ্যাঁ, এদের একটা লাইট আছে, লাইট জ্বলবে। ঠিক আছে। তো মহসিন ভাই এটা কত দিবেন? এটা 13,000 টাকা। 13,000 টাকা। 13,000 না? ঠিক আছে। যেহেতু আমি ফ্রি দিচ্ছি সেক্ষেত্রে আমি হালকা একটু আমার জন্য রাখিয়ে দিচ্ছি ভাই, স্বাভাবিক। ঠিক আছে। তারপরে এটা ওয়ালপুল ফ্রিজ আছে, একদম কম বাজেট, যারা ঢাকায় একদম কম বাজারে যারা নেবে তাদের জন্য ওয়ালপুলের ফ্রিজ, ইটালিয়ান প্রোডাক্ট সম্ভবত এটা ওয়ালপুলের। হ্যাঁ, কম বাজেট বলতে কেমন বাজেট? এটা বড় মাত্র 9,000 টাকা। 9,000? মাত্র 9,000। আচ্ছা, এটা কিন্তু ভালো হয়েছে মোটামুটি। এটা হচ্ছে একদম মানে আপনার কন্ডিশনও, আপনার বাইরের লুকিংটা দেখে ভিতরের কাজটা কিরকম ওটা দেখলেই আপনার যারা বিজনেস করেন তাদের জন্য, তো বাসা বাড়িতে অনেক কম বাজেটে, যারা অনেক কম বাজেটে বাসার জন্য নিচ্ছে তারা নিতে পারে, অথবা যারা ব্যবসা করে বাইরে ফ্রিজগুলো অনেক সময় বাইরে রাখে তাদের জন্য নিতে পারেন কম বাজারে ফ্রিজ। এটা সিঙ্গেল ব্র্যান্ডের ডিপ আছে, 150 লিটার। 150? এটা কিন্তু পরিষ্কার করা হয় না ভাই, আমার এখানে সমস্যা, পানির সমস্যা, তো পানিটা আসলে ঠিক মতো পাইতেছি না, ভালোভাবে পরিষ্কার করতে পারতেছি না। আচ্ছা, এই জন্য পরিষ্কার করতে পারি নাই। এটা যদি সবকিছু অরিজিনাল আছে এটারও, এটা যদি কেউ ঢাকার ভিতরে নিতে চায় মাত্র 11,000 টাকা। 11,000 টাকা। 10 করে দেন। আচ্ছা, 10 করে দিন আপনার জন্য, 10,000 টাকা। এটা 300 লিটারের ফ্রিজ আছে, ক্যালন। ঠিক আছে, 300 লিটারের ফ্রিজ, বিশাল বড়ি। গ্লাস আছে উপরে, ভিতরে একদম মোটামুটি ফ্রেশ, সেফটি গ্লাস আছে না? হ্যাঁ, সেফটি গ্লাস আছে উপরে। আচ্ছা, এটা যদি ঢাকার ভিতরে কেউ নেয় এটা আমি আপনাকে দেবো মাত্র 18,000 টাকায়। 18,000 মাত্র। এটা মোটামুটি বেশি দিন ইউজ হয়েছে এই জন্য একটু কম, 18,000 টাকা মাত্র। 18,000। এলজি ব্র্যান্ডের ফ্রিজ আছে, এলজি ব্র্যান্ড। আচ্ছা, ব্লু কালারের, খুলে দেন। এটা কিন্তু একদম ফ্রেশ ভাই, ভিতরে একদম ফ্রেশ। আচ্ছা, এটা কি নন ফ্রস্ট নাকি? হ্যাঁ, নন ফ্রস্ট, একবারে পরিষ্কার, কোনো মিসিং নাই। ঠিক আছে। আচ্ছা, কত দিচ্ছেন এটা? বড় 15,000 টাকা। কমাই দেন। আচ্ছা, যদি কেউ নেই আমি আপনার জন্য আরো 2,000 টাকা ছাড় দেবো। 13,000 টাকা, একদম লাস্ট প্রাইস 13,000 টাকা। কোথাও কোনো স্পট নাই, সম্পূর্ণ ফ্রেশ। একটা এলজি ব্র্যান্ডের ফ্রিজ আছে, এটা একদম ফ্রেশ আছে মোটামুটি ভাবে। এলজি ব্র্যান্ড স্টানো আছে? হ্যাঁ, স্টান সহকারে। আচ্ছা, খুলেন তো একটু দেখি। এটা ভিতরে একদম ফ্রেশ আছে। আচ্ছা, দাম বলে দেন। এটা দাম পড়ে যে আপনার 14,000 টাকা। 14,000 টাকা। দেখো, এই যে একই দাম দিলাম, 13,000 টাকা। ঢাকার ভিতরে 13,000। ঠিক আছে। একটা আছে বাটারফ্লাই, এলজি বাটারফ্লাই। আচ্ছা, আলাদা ব্র্যান্ড। এটা উপরে ডিপ, সরি উপরে নরমাল, নিচে ডিপ ডয়ার সিস্টেম। এটা কিন্তু মোটামুটি ইউজ হইছে ভাই। এটা মোটামুটি বহুত দিন ইউজ হইছে। কত দিবেন? এটা তো 12,000 টাকা, মাত্র 12,000। 12,000? মাত্র 12,000। ওকে, 12,000 টাকা। একটু কমাই দেন ভাই, এগুলো একটু ইউজ। আচ্ছা, 11,000 টাকা। 10,000 করে দেন। 10,000 করে দেন। যাক, আপনার ভিডিও দেখে আসলে 10,000 দেব। 10,000। আচ্ছা, এটা হচ্ছে 10,000 টাকা। ঢাকার মধ্যে, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি।